আসসালামু আলাইকুম, সবাইকে মনপুরা গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ডাবল হেড মেশিনটা সেল হয়েছে। এটি হচ্ছে আপনার 1725। এই মেশিনটি দুইটা স্প্যান্ডেলই কাজ করে। এই যে দেখেন, এই মেশিনটি আমাদের সেল হয়েছে আজকে। এবং এর রেলগুলো হচ্ছে তাইওয়ানের হিউয়েন রেল এবং দুটো স্প্যান্ডেলই আপনার কাজ করে। 6 কিলোওয়াট স্প্যান্ডেল, 7.5 ইনভার্টার। এটি হচ্ছে দুইটি আপনার ডিজাইন একসাথে করা যাবে। এটি আজকে সেল হয়েছে আমাদের সিরাজগঞ্জ, কাজীপুর, সিরাজগঞ্জ কাজীপুর। এই মেশিনটা সেল হবে, ডেলিভারি যাবে এই মেশিনটি। আমাদের ওয়্যার হাউসে অনেকগুলো মেশিন আছে। যারা ডাবল হেডে আরও একটি মেশিন আছে 20-25, একটি হচ্ছে 17-25। 17-25-এর মেশিনটাই আজকে ডেলিভারি যাবে। আমাদের ডিজাইনার ভাই ওদের আগ্রহে অপেক্ষা করছে মেশিনটা চালানোর জন্য, তবে নিয়ে চালাবে আর কি। হ্যাঁ, ডাবল হেডের মেশিনটা চলে যাবে আজকে সিরাজগঞ্জ, কাজীপুর, সিরাজগঞ্জ কাজীপুর। এই মেশিনটা সেল হয়েছে। এটি হচ্ছে রিকমা 1725 সার্ভো মোটর, সার্ভো ড্রাইভ এবং অরিজিনাল ব্র্যান্ডের মেশিন। যারা মনপুরা গ্রুপ থেকে মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন, এই যে অনেকগুলো মেশিন আমাদের ওয়্যার হাউসে আছে, অনেকগুলো মেশিন আমাদের ওয়্যার হাউসে আছে। যারা মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আরও একটি মেশিন আছে ডাবল হেডের, এটি হচ্ছে 20-25। ডেলিভারি হয়ে যাচ্ছে। এই মেশিনটি এখন লোড হয়ে যাবে, লোড হয়ে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে। যারা মনপুরা গ্রুপের মেশিন চালিয়েছেন এবং চালাচ্ছেন, ওনারা আমাদের সার্ভিস কোয়ালিটি সম্পর্কে খুবই ভালো ধারণা আছে ওনাদের। আমরা খুবই সার্ভিসের বিষয়ে সবসময় সতর্ক থাকি এই মেশিনটা নিয়ে। মনপুরা গ্রুপের রিকমা ডাবল হেড মেশিন 1725। যারা মনপুরা গ্রুপ থেকে মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি মনপুরা গ্রুপের জিএম হিসেবে আছি, আমার নাম সোহাগ। আমি এই সিএনসি মেশিনের দায়িত্বে আছি। যারা সিএনসি মেশিন নিয়ে কাজ করতে চান এবং ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার 019266945113। এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, আমাদের এই মেশিন আজকে চলে যাবে। এবং এর আগে আমাদের দুটি মেশিন ডেলিভারি হয়েছে। একটি হচ্ছে রিকমা 1425, আর একটি হচ্ছে প্লাটিনাম 1325। রিকমা 4 অ্যাক্সেস মেশিনও আমাদের সেল হয়েছে আজকে। আমাদের এই মেশিনে গাড়ি চলে আসছে, ডেলিভারি হয়ে যাবে। দেখুন, 1725 রিকমা ডাবল হেড। সবাই ভালো থাকবেন। মনপুরা গ্রুপ থেকে সিএনসি মেশিন নিতে কল করুন। ধন্যবাদ সবাইকে।